তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কলকাতা থেকে পুরী যাওয়ার উদ্দেশ্যে এখন যে ট্রেনগুলো চলছে তার যাবতীয় ডিটেলস। তো সেই ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, সাথে সাথে আবদার করেছেন পুরী থেকে কলকাতা ফেরার জন্য যে ট্রেনগুলো রয়েছে তার ডিটেলসের সম্বন্ধে। তো সেই নিয়েই আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব পুরীধাম থেকে কলকাতার উদ্দেশ্যে এই মুহূর্তে যে ট্রেনগুলো চলছে তার যাবতীয় ডিটেলস নিয়ে, যেমন কখন ছাড়ে, কত ভাড়া, কি কি নম্বরে চলে ইত্যাদি যাবতীয় ডিটেলস, যেমনটা ঠিক আগের ভিডিওতে ছিল। তো এটা গ্যারান্টেড যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার ট্রেনের টিকিট কাটতে আর কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও যদি কোনো অসুবিধা আপনারা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সাহায্য করব। তো চলুন এবার জেনে নেওয়া যাক কি কি ট্রেন পুরী থেকে কলকাতার উদ্দেশ্যে এই মুহূর্তে চলছে। তো বন্ধুরা, এই মুহূর্তে পুরী থেকে কলকাতা ফেরার উদ্দেশ্যে সরাসরি হাওড়া স্টেশন পর্যন্ত পাবেন দুটি ট্রেন, শিয়ালদহ স্টেশন পর্যন্ত পাবেন একটি ট্রেন এবং শালিমার স্টেশন পর্যন্ত পাবেন মোট 6টি ট্রেন। যার প্রথমেই বলবো 12822 ধৌলি এক্সপ্রেস। প্রত্যেক দিন সকাল 10:25 ছেড়ে 9 ঘন্টা 5 মিনিট পর সন্ধ্যে 7:30 শালিমার স্টেশনে পৌঁছচ্ছে এই ধৌলি এক্সপ্রেস। এটা মাথায় রাখবেন, ধৌলি এক্সপ্রেস কিন্তু আগে হাওড়া স্টেশন থেকে ছাড়তো, কিন্তু বর্তমান সময়ে ধৌলি এক্সপ্রেস শালিমার স্টেশন থেকেই ছাড়ছে এবং শালিমার স্টেশন পর্যন্তই আসছে। এবং এই ট্রেনটিতে আপনারা পাবেন সেকেন্ড সিটিং ও এসি চেয়ার কার, যার ভাড়াগুলি হলো সেকেন্ড সিটিং 190 টাকা এবং এসি চেয়ার কার 685। এরপরে পাবেন 18410 শ্রী জগন্নাথ এক্সপ্রেস। প্রত্যেক দিন রাত 10:40 পুরী স্টেশন ছেড়ে 9 ঘন্টা 20 মিনিট পর 12খানা হল্ট দিয়ে পরদিন সকাল 8টায় শালিমার স্টেশনে পৌঁছবে শ্রী জগন্নাথ এক্সপ্রেস। শ্রী জগন্নাথ এক্সপ্রেসে আপনারা অনেক রকম ট্যারিফ পেয়ে যাবেন, যার মধ্যে সেকেন্ড সিটিং পাবেন 175 টাকা, স্লিপার ক্লাস পাবেন 295 টাকা, থার্ড এসি পাবেন 790 টাকা, সেকেন্ড এসি পাবেন 1120 টাকায়। এরপরে আপনারা পেয়ে যাবেন 12888 পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। তবে এই ট্রেনটি পাবেন আপনারা শুধুমাত্র রবিবার। এই ট্রেনটিও রাত 10:05 ছেড়ে 8 ঘন্টা 45 মিনিট ট্রাভেল করার পর 6:50 শালিমার স্টেশনে পৌঁছচ্ছে। এবং এই ট্রেনটিতে আপনারা পাবেন সেকেন্ড সিটিং, যার ভাড়া পড়বে 175 টাকা, স্লিপার ক্লাস 295 টাকা, থার্ড এসি পাবেন 760 টাকা এবং সেকেন্ড এসি পাবেন 1065 টাকা। এরপর বন্ধুরা পাবেন 22836 পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। তবে এই ট্রেনটিও পাবেন শুধুমাত্র মঙ্গলবার দিন। রাত 10:05 পুরী স্টেশন ছেড়ে 8 ঘন্টা 45 মিনিট ট্রাভেল করার পর সকাল 6:50 শালিমার স্টেশনে পৌঁছচ্ছে এই পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস, যার সেকেন্ড সিটিং এর ভাড়া পড়বে 190 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া পড়বে 325 টাকা, থার্ড এসির ভাড়া পড়বে 835 টাকা এবং সেকেন্ড এসির ভাড়া পড়বে 1170 টাকা। এছাড়া আপনারা পাবেন 12896 পুরী শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। এটিও পাবেন আপনারা শুধুমাত্র বৃহস্পতিবার। রাত 10:05 ছেড়ে 8 ঘন্টা 45 মিনিট ট্রাভেল করার পর সকাল 6:50 পৌঁছবে শালিমার স্টেশনে। এই ট্রেনটিতে কিন্তু সেকেন্ড সিটিং এর কোনো অপশন নেই, রয়েছে স্লিপার ক্লাস 325 টাকা, থার্ড এসি 835 টাকা এবং সেকেন্ড এসি 1170 টাকা। প্রত্যেক সোম ও বুধবার পুরী স্টেশন থেকে পাবেন আমার পছন্দের একটি ট্রেন, সেটা হলো 12882 গরিব রথ এক্সপ্রেস। রাত 10:05 পুরী স্টেশন ছেড়ে এটিও 8 ঘন্টা 45 মিনিট ট্রাভেল করে সকাল 6:50 শালিমার স্টেশনে পৌঁছয়। যেহেতু এটা গরিব রথ, তাই খুব কম পয়সা আপনারা থার্ড এসিতে আসতে পারবেন, যার ভাড়া পড়বে মাত্র 600 টাকা। এছাড়াও বন্ধুরা আপনারা সরাসরি শিয়ালদহ স্টেশন পর্যন্ত পাবেন দুরন্ত এক্সপ্রেস, যার নম্বর 22202 দুরন্ত এক্সপ্রেস। সন্ধ্যা 7:20 ছেড়ে 8 ঘন্টা 45 মিনিট ট্রাভেল করার পর ট্রেনটি সকাল 4:05 শিয়ালদহ স্টেশনে পৌঁছবে। এবং এই ট্রেনটিতে আপনারা সেকেন্ড সিটিং পাবেন 330 টাকা, থার্ড এসি পাবেন 1585 টাকা, সেকেন্ড এসি পাবেন 2140 টাকা এবং ফার্স্ট এসি পাবেন 2630 টাকায়। সাথে সাথে স্লিপার ক্লাসও থাকছে 630 টাকায়। তবে খেয়াল রাখবেন এই ট্রেনটি কিন্তু ডাইনামিক ফেয়ার চলে, অতএব টিকিটের মূল্য সবসময় ওঠানামা করতে থাকে, সেদিকে চেষ্টা করবেন এই ট্রেনের টিকিট কাটলে একটু আর্লি টিকিট কাটা। এবারে বলবো বন্ধুরা হাওড়া স্টেশন পর্যন্ত কি ট্রেন পাবেন। হাওড়া স্টেশন পর্যন্ত সরাসরি পাবেন 12838 পুরী হাওড়া স্পেশাল। প্রত্যেক দিন রাত 8:15 ছেড়ে 8 ঘন্টা 30 মিনিট ট্রাভেল করার পর সকাল 4:45 হাওড়া স্টেশনে পৌঁছয় এই 12838 পুরী হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস।
যে ট্রেনটিতে আপনার স্লিপার ক্লাস পাবেন 310 টাকা, থার্ড ইকোনমি ক্লাস পাবেন 740 টাকা, থার্ড এসি পাবেন 805 টাকা, সেকেন্ড এসি পাবেন 1120 টাকা এবং ফার্স্ট এসি পাবেন 1860 টাকার বিনিময়ে। এছাড়াও একটি বিশেষ ট্রেন আপনারা পুরী স্টেশন থেকে পেতে পারেন 15643 পুরী কামাখ্যা এক্সপ্রেস, যে ট্রেনটি পুরী থেকে হাওড়া হয়ে কামাখ্যার উদ্দেশ্যে যাতায়াত করে। তবে এই ট্রেনটা আপনারা পাবেন শুধুমাত্র শনিবার, যে ট্রেনটি প্রত্যেক শনিবার রাত 10:05 ছেড়ে 9 ঘন্টা ট্রাভেল করার পর সকাল 7:05 হাওড়া স্টেশনে পৌঁছয় এবং যার সেকেন্ড সিটিং এর ভাড়া 180 টাকা, স্লিপার ক্লাসের ভাড়া 310 টাকা, থার্ড এসির ভাড়া 835 টাকা এবং সেকেন্ড এসির ভাড়া 1185 টাকা। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানার জন্য সুবিধা করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।